তো ওয়েলকাম টু দ্য চ্যানেলে সকলকে স্বাগতম। তো ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের পরবর্তী ধাপই হলো কম্পিউটার বা টাইপিং টেস্ট। ঠিক আছে, তো এখানে ফুল গাইড বা সম্পূর্ণ ব্লুপ্রিন্ট দেওয়া হয়েছে যে কীভাবে টাইপিং টেস্ট করতে হবে। ঠিক আছে, বাড়িতে প্র্যাকটিস করতে হবে আপনাদের। দেখো, শুধুমাত্র রিটেন এক্সামে নাম্বার কিন্তু যথেষ্ট নয়। ঠিক আছে, রিটেন এক্সাম, টাইপিং টেস্ট আর ফাইনাল সিলেকশন, তো এই তিনটা নির্ভর করছে। দেখো, রিটেন এক্সামে থাউজেন্ড অফ ক্যান্ডিডেটস, তো হাজারের বেশি ক্যান্ডিডেট থাকবেই, কিন্তু অনেক ক্যান্ডিডেট রিটেন এক্সামে ভালো করলেও টাইপিং টেস্ট স্পিড আর একুরেসির অভাবে বাদ পড়ে যায়। ঠিক আছে, অনেকে কি করে, রিটেন এক্সাম কিন্তু ভালো দেয়, ঠিক আছে, নেক্সট কি টাইপিং টেস্টে এসে তাদের স্পিড আর অ্যাকুরেসি প্র্যাকটিসের জন্য কিন্তু তারা বাদ পড়ে যায়। ঠিক আছে, কিন্তু সেজন্য ফাইনাল সিলেকশনে আর হয় না। তো সবথেকে এখন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টাইপিং টেস্ট, এই ধাপটা পেরোলেই কিন্তু সিলেকশন। ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। তো দেখে নেব। দেখো, পরীক্ষার মূল লক্ষ্য অফিসিয়াল ডকুমেন্ট, টাইপিং দক্ষতা ও কম্পিউটার হ্যান্ডেলিং কি স্কিল যাচাই করা। ঠিক আছে, পরীক্ষার মূল কাঠামো কি, এক্সাম ব্লুপ্রিন্ট। ঠিক আছে, এখানটা কি 30 থেকে 35 টার্গেট স্পিড রাখতে হবে, ওয়ার্ড পার মিনিট। মিনিটে তোমাকে 30 থেকে 35টা ওয়ার্ড টাইপিং করতে হবে, এটা টার্গেট, সব থেকে বেস্ট। ভাষা কি, ইংলিশে করতে হবে। ঠিক আছে, মোট সময় 5 মিনিটের মধ্যে। ঠিক আছে, 5 মিনিট দেবে, আর মিনিটে কত, 30টা 35টা ওয়ার্ড টাইপিং করতে হবে। প্যাসেজ প্যাসেজ দেওয়া থাকবে, টাইপিং ফরম্যাট, নির্দিষ্ট সময়ে প্যারাগ্রাফ টাইপ করতে হবে, 5 মিনিট বা তাদের নির্ধারিত যে সময় সেই সময়ের মধ্যে করতে হবে। দেখো এবার হোম রো পজিশন, যাদের কম্পিউটার রয়েছে, লেফট হ্যান্ড বা হাত কীভাবে থাকবে, এ দেখো ASDF যে পজিশন রয়েছে, এই কিবোর্ডে কিন্তু আপনার বাঁ হাত থাকবে, আর ডান হাত থাকবে JKL এই কিবোর্ডগুলোর উপরে। ঠিক আছে, বৃদ্ধাঙ্গুল থাকবে কোথায়, এই স্পেস বারে থাকবে কিন্তু, থাম। ঠিক আছে, এই পজিশনে আপনাকে টাইপ করতে হবে, এটা বেস্ট হ্যান্ড পজিশন কিন্তু এইভাবে রাখা। ঠিক আছে, এখানে কি বলছে, সঠিক ফিঙ্গার প্লেসমেন্ট স্পিড বাড়ায় কিন্তু, কিবোর্ডের দিকে না তাকিয়ে টাইপিং করা অভ্যাস করুন। ঠিক আছে, কিবোর্ডের দিকে না তাকিয়ে স্ক্রিনে মনিটরে দেখবেন, এবং যে হাত পজিশন বললাম, হ্যান্ড পজিশন, এই পজিশনে রেখে আপনাকে মনিটরে দেখে টাইপিং প্র্যাকটিস করতে হবে। আপনার ট্রেনিং সেটআপ বেছে নিন। দেখো, যাদের পিসি রয়েছে তারা করতে পারে পিসিতে, মোবাইলেও বলছি মোবাইলে কিভাবে করবেন। তো দেখো, পিসিতে বেসিক শেখার জন্য typing.com বা 10 ফাস্ট ফিঙ্গার, ঠিক আছে, এগুলো অ্যাপ আপনি ব্যবহার করতে পারেন, বা কি বিআর অ্যাকুরেসি বাড়ানোর জন্য। ঠিক আছে, এগুলো অ্যাপ রয়েছে বা সাইট রয়েছে। আর মোবাইলে যারা করবেন তারা ওটিজি কেবল ব্যবহার করে কিবোর্ড লাগিয়ে নেবেন। ঠিক আছে, কিবোর্ড কানেক্ট করুন। টাইপিং মাস্টার বা টাইপিং স্পিড টেস্ট অ্যাপ ব্যবহার করতে হবে। ঠিক আছে, টাইপিং মাস্টার আর টাইপিং স্পিড টেস্ট অ্যাপ, ঠিক আছে, মোবাইল ব্যবহার করতে পারেন। ওয়ার্নিং কি, মোবাইল অটো কারেকশান অবশ্যই বন্ধ রাখবেন কিন্তু, ইংলিশ কিবোর্ড সিলেক্ট করবেন। ঠিক আছে, অটোমেটিক হয়ে যায়, ওটা বন্ধ রাখতে হবে, এটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে। দেখো, বিগত বছরে যে প্যাসেজ এর অ্যানাটমি, সেটা হচ্ছে সহজ ব্যাকরণ শব্দ, সিম্পল ভোকাবুলারি, নো কমপ্লেক্স জার্গন। ঠিক আছে, এইভাবে একটা প্যাসেজ দেবে, সেটাকে আপনাকে দেখে দেখে সময়ের মধ্যে করতে হবে কিন্তু। ঠিক আছে, আর এটা কি অফিস শিক্ষা সম্পর্কিত বিষয় থাকবে কিন্তু, উল্টোপাল্টা কোনো না। আর সাধারণ জ্যোতিচিহ্ন ফোকাস করতে হবে, লেটার, নো ওভারঅল কমপ্লেক্স সিম্বল। ঠিক আছে, যে জ্যোতিচিহ্নগুলো ব্যবহার হয় ইংলিশে, দাই কমা, ঠিক আছে, সেমিকলন, এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। ঠিক আছে, দেখো এখানে 15 দিনের একটা রুটিন আলোচনা করছি, রুটিন। ঠিক আছে, দেখো প্রথমে হচ্ছে 1 থেকে 3 দিন আপনি কিবোর্ড মুখস্থ করুন। ঠিক আছে, কোথায় কি রয়েছে কিবোর্ডে। এরপর 4 দিন থেকে 7 দিনের মধ্যে শব্দ তৈরি। ঠিক আছে, ওয়ার্ড টাইপিং প্র্যাকটিস করতে হবে আপনাকে। নেক্সট 8 থেকে 10 দিনের সেন্টেন্স টাইপিং। ঠিক আছে, বাক্য গঠন। এবার 11 থেকে 15 দিনের মাথায় কী করতে হবে, প্যারাগ্রাফ প্র্যাকটিস করতে হবে আপনাকে। ঠিক আছে, প্যাসেজ টাইপিং। ঠিক আছে, এটা আয়ত্তে আনতে হবে 15 দিনের একটা রুটিন। এরপরও করতে পারেন, যদি নেক্সট নোটিশ না আসে করে যেতে পারেন। এরপর যেটা, সেটা হচ্ছে সাফল্যের নিয়ম, সাধারণ ভুল যেটা করে। ঠিক আছে, দেখো কি কি করা উচিত, সেটা হচ্ছে অ্যাকুরেসির আগে স্পিড, পরে কিন্তু অ্যাকুরেসি আগে, ফোকাস 100% কারেক্ট করতে হবে, স্পেলিং ফার্স্ট। ঠিক আছে, স্পেলিং বানান আপনাকে ঠিক রাখতে হবে, আগে স্পিড না, বানান ঠিক রাখুন।
বানান প্র্যাকটিস করুন, স্পেলিং ঠিক রেখে। তারপর নেক্সট থাকবে হচ্ছে স্পিড রাখা। আগে আপনাকে ফোকাস করতে হবে কারেক্ট স্পেলিং, নেক্সট স্পিড। কিবোর্ড না দেখে টাইপ করা কিন্তু, ঠিক আছে? এটা আপনাকে প্র্যাকটিস করতে হবে, প্রতিদিন নিয়মিত প্র্যাকটিস করা, প্রত্যেক দিন। মিস্টেক কমানো, ঠিক আছে? মিস্টেক বা ভুল কমাতে হবে আস্তে আস্তে। এবার কি রয়েছে মারাত্মক ভুলগুলো কি এদিকে দেখো, প্যানিক হয়ে ভুল করা, কিপ কাম, ঠিক আছে? 5 মিনিট আপনাকে টাইম দেবে, সেখানে আপনাকে শান্তভাবে টাইপিং করতে হবে, ঠিক আছে? শান্ত রাখা মনকে। ব্যাক স্পেস বেশি ব্যবহার করা, ঠিক আছে? কিলস টাইপিং স্পিড, ঠিক আছে? বেশি ব্যাক স্পেস ব্যবহার করা যাবে না। কিবোর্ডের দিকে বারবার তাকানো, ঠিক আছে? বারবার তাকানো যাবে না কিবোর্ডের দিকে, মনিটরে দেখতে হবে। আর প্র্যাকটিস ফাঁকি দেওয়া, আজ করলাম না কাল করব। তো এটা কি আপনার যে দক্ষতা সেটা কিন্তু দেরি হবে, দক্ষতা অর্জন করতে দেরি হবে। প্রতিদিন করলে আপনি অল্প অল্প করে সেটাতে মাস্টার হয়ে যাবেন, ঠিক আছে? তো এটাই। এরপর চূড়ান্ত স্ট্র্যাটেজি কী হওয়া উচিত দেখো, 15 মিনিট, প্রতিদিন 15 মিনিট ফোকাস টাইপিং করা, 90% অ্যাকুরেসি রাখা, ঠিক আছে? ভুলের পরিমাণ কমানো আস্তে আস্তে। প্যারাগ্রাফ, শুধু শব্দ নয়, পুরো প্যারাগ্রাফ প্র্যাকটিস করা কিন্তু। আর ওয়ার্ড পার মিনিট 35টা আপনাকে রাখতে হবে। মিনিটে মিনিটে 35টা শব্দ বা ওয়ার্ডস আপনাকে টাইপ করতেই হবে, এটা কিন্তু বেস্ট, ঠিক আছে? এই ছিল আজকের একটা সাধারণ, ঠিক আছে, ভিডিও, যেখানে আপনাকে এই বিষয়গুলো মনে রাখতে হবে। আসন্ন যে ধাপ রয়েছে টাইপিং টেস্টিংয়ে, সেখানে এগুলো মেনটেন করলে আপনি অবশ্যই সাফল্য পাবেন। তো আশা করি ভিডিওর মাধ্যমে অনেকেই বুঝতে পেরেছো। তো থ্যাংক ইউ ফর ওয়াচিং। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। থ্যাংক ইউ।